আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসছি নিউ বেঙ্গল ইলেকট্রনিক্সে হিমেল ভাইয়ের শোরুমে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো আবার আপনার শোরুমে চলে আসছি রিভিউ করতে। আজকে কি রিভিউটা দিবেন আজকে? আজকে আমরা রিভিউ দিব আমাদের লেটেস্ট মডেলের কিছু ওয়াশিং মেশিন আসছে। ওয়াও মাশাআল্লাহ। তো ভাই আগে অ্যাড্রেসটা একটু বলে দেন প্লিজ। আমাদের পূর্বের মতনই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার খলিফা ঘাট মোড়, জি। মধ্য রসুলপুর, কামরাঙ্গীর চর, আচ্ছা থানা, ঢাকা জেলা। আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে? প্রথমে ছোট সাইজটা দিয়ে শুরু করি। এটা 7 কেজি, হ্যাঁ। আচ্ছা এটা নতুন একটা মডেল আসছে। 7 কেজি না? হ্যাঁ, এটা ফুল অটোমেটিক। ফুল অটোমেটিক। হ্যাঁ, এটা ফুল অটোমেটিক। আচ্ছা এটা আপনার 360 ওয়াট এটার মোটর। 360 ওয়াট। হ্যাঁ, আর এটার সার্ভিস হচ্ছে মেইন পার্টস যেটা মোটর, জি। এটা আপনার গ্যারান্টি কার্ডের মধ্যেই আছে। এখানে কোনো মানে লুকোচুরি। মৌখিক কোনো কিছু না বা লুকোচুরি কিছু না। কোম্পানির থেকে আমাদের গ্যারান্টি কার্ডের মধ্যে আছে মেইন পার্টস যেটা, জি। সেটা হচ্ছে 5 বছরের আপনার মোটর, আচ্ছা 1 বছরের জন্য স্পেয়ার পার্টস দিচ্ছে। আর বিক্রয়ের পর সেবা হচ্ছে 3 বছর। আচ্ছা এই 3 বছরের মধ্যে আপনার 3 বছরই হচ্ছে হোম সার্ভিস। এর মধ্যে 1 বছর টোটালি ফ্রি, কোনো চার্জ লাগছে না এটার জন্য। জি। আচ্ছা ভাই এটার বিদ্যুৎ সাশ্রয়টা কিভাবে কি এটা? এটার বিদ্যুৎ সাশ্রয় ধরতে গেলে যেমন আমাদের বাসা বাড়িতে যে আমরা বিদ্যুৎ ব্যবহার করি রেসিডেন্সিয়াল মিটারের মধ্যে, জি আমাদের বাসা বাড়িতে ইউনিট প্রতি 6 টাকা 50 পয়সা আসে। জি কোনো জায়গায় হয়তো 1 টাকা বেশি বা কম এরকম হয়। জি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে এটা হচ্ছে আপনার 360 ওয়াট আচ্ছা এই প্রোডাক্টটা। হুম 360 ওয়াট প্রোডাক্ট। এটার 360 ওয়াটের মধ্যে ডিভাইডেড করতে গেলে এটা যদি 1 ঘন্টা চলে, হুম যেমন আপনার 1000 ওয়াট যদি 1 ঘন্টা চলে, তখন আপনার বিদ্যুৎ বিল আসবে যে কোনো মোটর বা পার্টস যেটাই হোক, 1 ঘন্টা চললে এটার বিদ্যুৎ বিল আসবে 6 টাকা 50 পয়সা 1000 ওয়াটে। তো যেহেতু এটা 360 ওয়াট, এটার বিদ্যুৎ বিল সর্বোচ্চ 3 থেকে 3.5 টাকা 1 ঘন্টা চলার পরে। মাশাআল্লাহ। আসলে মার্সেল খুব দারুণ জিনিস নিয়ে আসছে। মানে সর্বোচ্চ গেলে 4 টাকা। না, এত যাবেও না। যাবে না। 3 থেকে 3.5 টাকা 1 ঘন্টা চললে 3 থেকে 3.5 টাকায় আসবে বিদ্যুৎ বিল। এটা কি কোনো কালার আছে ভাই? এটার কালার না, এটার একটাই কালার আছে, সাদা, আচ্ছা হোয়াইট কালার। এরপরে কোনটা দেখাবেন? এরপরে আছে হচ্ছে হলো আপনার আমাদের 8 কেজির একটা নতুন আসছে গ্লাস ডোর। দেখি তো আমার খুব সুন্দর লাগতেছে কালারটা। হ্যাঁ, এটা গ্লাসের। এটার পুরোটা উপরের যে glass। ডোরটা, হ্যাঁ, এই ডোরটা হচ্ছে সম্পূর্ণ গ্লাসের। এগুলো ফুল অটোমেটিক। আচ্ছা এটার কিলোটা কত? এটা হচ্ছে হলো গিয়ে আপনার 420 ওয়াট মোটর। কেজি কত কেজি? কেজি হচ্ছে এটা হচ্ছে আপনার 8 কেজি। আচ্ছা এইটার যে মানে পার্টসের ব্যাপারটা আছে, সেটা হচ্ছে হলো গিয়ে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি যে মানে সাবজেক্টটা, এটা মেইন পার্টস হচ্ছে 5 বছরের জন্য, আচ্ছা স্পেয়ার পার্টস আছে 3 বছর, আর বিক্রয়ের পর সেবা 3 বছর। 3 বছরের মধ্যে প্রথম 1 বছর টোটালি ফ্রি। ওয়াও টোটালি ফ্রি। এটা হচ্ছে হলো আপনার 8 কেজি হিসাবে এটার আপনার ওয়াট হচ্ছে 420 ওয়াট। 420 ওয়াট। তো 420 ওয়াটের একটা ওয়াশিং মেশিন মোটর যদি 1 ঘন্টা চলে, জি। সেই হিসাবে 4.5 টাকা 4 টাকা আসবে। বা আসলে মানে আমার কাছে অন্যরকম লাগতেছে ভিডিওগুলো দারুণ। আসলে মার্সেল এত সুন্দর সিস্টেম নিয়ে আসছে। হ্যাঁ, আসলে এই সমস্ত ওয়াশিং মেশিনগুলোর একটা খুব ভালো দিক হচ্ছে যে এই ওয়াশিং মেশিনগুলো এগুলো অটোমেটিকলি সে তার মতন করে পানি নেবে, কাজ ড্রাই করবে। করবে, ওয়াশ করবে। রাইট কাস্টমারদের বা গ্রাহকদের শুধু কাজ আছে সেটা হচ্ছে সামান্য কিছু, যে সে শুধু কাপড়টা দিবে, জি। আর যে পাউডার বা সাবান যেটাই ব্যবহার করবে উনি, লিকুইড বা পাউডার, ওইটা উনি মানে ব্যবহার করবে। আচ্ছা তাহলে এটা হলো 460 ওয়াট না? না, এটা হচ্ছে হ্যাঁ 420 ওয়াট। 420 ওয়াট। আর আচ্ছা ভাই এই যে এইটা দেখতেছি, জি। এটার এটা কি কত কিলো এটা? এটা কত কিলো? এটাও 8 কেজি। এটাও 8 কেজি। হ্যাঁ, এটাও গ্লাসের না? এটাও গ্লাস ডোর। এটাও নতুন আসছে। এটা তফাৎটা কি শুধু কালারটা? এই যে কালারটা হ্যাঁ হ্যাঁ, এটার তফাৎটা কালার, কিন্তু সব কিছুই সেম, আচ্ছা। একই জিনিস। একই জিনিস। মোটর, হ্যাঁ, মোটর 5 বছর, আচ্ছা স্পেয়ার পার্টস 3 বছর। আচ্ছা আপনার বিক্রয়ের পর সেবা যেটা আর কি কাস্টমার সার্ভিস, সেটা হচ্ছে 3 বছর। 3 বছরই আপনার হোম সার্ভিস পাবে। সেই ক্ষেত্রে আপনার প্রথম 1 বছর উইদাউট চার্জ, কোনো চার্জ লাগবে না, প্রথম 1 বছর সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এটাও আপনার 420 ওয়াট। এটাও আপনার 4 টাকা থেকে 4.5 টাকা বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা এটার প্রাইসটা কত এটা? এটার প্রাইস আছে আপনার 36,465 টাকা এটার প্রাইস, আচ্ছা এমআরপির প্রাইস। আর এই যে মাঝখানেরটা এটা? মাঝখানে যেটা আছে এটার প্রাইস আছে আপনার 38,115 টাকা। আর
আর হোয়াইট সাদা কালারটা? হোয়াইট সাদা কালার এটা হচ্ছে 7 কেজি, এটার প্রাইস আছে আপনার 28,545 টাকা। আচ্ছা আমাদের এখানে ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ উপলক্ষে 2022-এর এই উপলক্ষে আমাদের কিছু অফার চলতেছে। যেমন আমি যে প্রাইসগুলো বলছি এগুলো সবই হচ্ছে এমআরপির প্রাইস। জি এই প্রাইসের মধ্যে আলোচনা সাপেক্ষে আমরা 6 মাস থেকে 8 মাস পর্যন্ত ইনস্টলমেন্টে দিচ্ছি। আচ্ছা, আমি যেটা মনে করি অডিয়েন্স আপনারা অবশ্যই এই বেঙ্গল ইলেকট্রনিক্সে ভিজিট করেন, সবচেয়ে যেটা ভালো হবে, ঠিক না? জি অবশ্যই, আমাদের শোরুম ভিজিট না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না, কারণ আলোচনা সাপেক্ষে অনেক কিছুই হয়। জি তো আলোচনার মাধ্যমে অনেক সুযোগ সুবিধাও পাওয়া যায়। জি আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে হিমেল ভাই আমাদের এই 3টা ওয়াশিং মেশিনের রিভিউ দিল। তো এই তো হিমেল ভাই, তাহলে আজকে এই পর্যন্তই। জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। জি, আসসালামু আলাইকুম।